আসসালামু আলাইকুম। যারা আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। প্রত্যেককেই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা জানার চেষ্টা করব রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং এর ইতিহাস নিয়ে। আমি মোহাম্মদ রায়হান হোসেন। রেফ্রিজারেশনের ইতিহাস। মানুষ পৃথিবীতে স্থান পরিবর্তনের মাধ্যমে আরামদায়ক স্থান খুঁজেছিল। একটি সময় বরফের সন্ধান পেয়ে প্রচণ্ড গরমের তুলনায় আরামদায়ক অবস্থান বা নাতিশীতোষ্ণ মণ্ডলের সন্ধান পেয়েছিল। প্রকৃতপক্ষে রেফ্রিজারেশনের আদি ইতিহাস তখন থেকে শুরু হয়েছিল। প্রাকৃতিক বরফের অভাব ছিল না, কিন্তু কতগুলো অসুবিধার কারণে প্রাকৃতিক বরফ দ্বারা রেফ্রিজারেশনের ব্যবহার সীমিত হয়ে গেছিল। প্রাকৃতিক বরফের উপর নির্ভরশীলতা কমাতে কৃত্রিম বরফ তৈরির কৌশল নিয়ে বিজ্ঞানীরা ভাবতে থাকে। আদিম যুগে মানুষের প্রধান কাজ ছিল খাদ্যের খোঁজে বের হওয়া, খাবার সংগ্রহ এবং সংরক্ষণ নিয়ে চিন্তার শেষ ছিল না। খাদ্য সংরক্ষণের বিষয়টি মানব জীবনে সব সময় ভাবনার বিষয় ছিল। কালের বিবর্তনে ও প্রযুক্তির উন্নয়নে খুব সহজেই এখন খাদ্য সংরক্ষণ করা যায়। রেফ্রিজারেটর আবিষ্কার এবং রেফ্রিজারেটর ব্যবহারের কারণে জীবনযাপন আমাদের অনেকটাই এখন সহজ হয়ে উঠেছে। রেফ্রিজারেটরের আবিষ্কারের আগে মানুষ খাদ্য সংরক্ষণ কিংবা ভালো রাখার চেষ্টা করত বরফ, তুষার বা ভূগর্ভস্থ স্টোরের মাধ্যমে। প্রাচীনকালে রোমান এবং গ্রিকরা আইস হাউস বা বরফঘর তৈরি করে সেখানে বরফ জমা রাখত। কৃত্রিমভাবে খাবার ও ঠান্ডা পানি রাখা এবং সংরক্ষণ করা একটি জনপ্রিয় যন্ত্র হচ্ছে রেফ্রিজারেটর বা ফ্রিজ। এতে থাকে তাপ নিরোধক কম্পোনেন্ট বা হিট পাম্প, যা ফ্রিজের ভিতর থেকে খাদ্যবস্তুর তাপ শোষণ করে বের করে দেয়। ফলে চারপাশের পরিবেশের তাপমাত্রা চেয়ে ফ্রিজের ভিতরের তাপমাত্রা অনেক কম থাকে। উন্নত বিশ্বে খাদ্য সংরক্ষণে অপরিহার্যভাবে রেফ্রিজারেশন ব্যবহার করা হয়। কোনো আবদ্ধ স্থানের তাপমাত্রা তার আশপাশের তাপমাত্রা হতে কমিয়ে শীতল করা হয়। সেই পদ্ধতিকে রেফ্রিজারেশন বলে। রেফ্রিজারেটর কম তাপমাত্রায় থাকা খাবারের অনুযোগ বৃদ্ধি রোধ করে, ব্যাকটেরিয়া কম প্রজনন করে এবং কম ছড়ায়। ফলে খাদ্য সহজে পচে না। যেই খাবারগুলো স্বাভাবিক তাপমাত্রায় নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে সেগুলো নিম্ন তাপমাত্রায় ভালো রাখে রেফ্রিজারেটর। খাবার ভালো রাখা বা মন চাইলে ফ্রিজের ঠান্ডা পানি খেতে পারার সময় অজান্তেই এর আবিষ্কারকের উপর কৃতজ্ঞতা জন্মায়। সেই সঙ্গে ভাবনায় উকি দেয়, কে এই রেফ্রিজারেটরের আবিষ্কারকর্তা, কিভাবে বা তিনি এটি আবিষ্কার করেছিলেন। 1740 সালে নাগাদ স্কটিশ বিজ্ঞানী উইলিয়াম কুলিন প্রথম কৃত্রিম রেফ্রিজারেশনের ধারণা দেয়। তিনি বলেন, দ্রুত ঠান্ডা হয়ে যায় এমন এক ধরনের গ্যাস ব্যবহার করেই খাদ্যবস্তু ও পানীয় ঠান্ডা রাখা সম্ভব। তবে তিনি এই ধারণাকে কাজে লাগিয়ে কোনো ধরনের কাজে এগোতে পারেনি। পরবর্তী সময়ে টমাস মুর 1802 সালে নাগাদ এক ধরনের আইস বক্স তৈরি করে, যা তার ডেইরি পণ্যে ব্যবহার করা হতো ঠান্ডা রাখার জন্য। তিনি এই কুলিং সিস্টেমের নাম রাখে রেফ্রিজারেশন। এরপর 1803 সালে মুর প্রথম রেফ্রিজারেটর নামে প্যাটেন্ট দেন। মার্কিন সিভিল যুদ্ধের পর 1830 সালে
রেফ্রিজারেটরের চাহিদা বাড়ে এবং সাধারণ মানুষের ব্যবহারের জন্য এই ধরনের যন্ত্রপাতির ব্যবহার ব্যাপকভাবে বেড়ে যায়। 1913 সালে নাগাদ ফ্রেড উলস সাধারণ মানুষের ব্যবহারের জন্য বৈদ্যুতিক রেফ্রিজারেটর আবিষ্কার করেন, যা কালের বিবর্তনে বর্তমানে আধুনিক ফ্রিজ বা রেফ্রিজারেটর নামে আমরা সুবিধা ভোগ করছি। পরিশেষে বলা যায়, রেফ্রিজারেটর কোনো একজন এর আবিষ্কার নয়, এটি বহুবিধ বিজ্ঞানীর পরিশ্রমের ফসল, যা আমরা বর্তমানে রেফ্রিজারেটর বা রেফ্রিজারেশন হিসেবে চিহ্নিত করেছি।